এখন আমাদের রেনুডসের কুইটস ইনশাল্লাহ ভাইজান গাড়িটা নাকি স্টার্ট হচ্ছে না। তা আমার ভাইজান চেক আপ করেছে, করে বলছে যে গাড়ি প্লাগ কয়েল চেক আপ করতে হবে। রানিং গাড়ি নাকি ভাইজানদের গাড়ি দাঁড়িয়ে গিয়েছে, রানিং গাড়ি একদম ভাইজান। মেন কথা গাড়ি এখন আর স্টার্ট হচ্ছে না, এই হচ্ছে গাড়ির কাহিনি। তো ইনশাল্লাহ আমরা স্টার্ট করবো। তো আমার ভাই ফার্স্ট টাইম এর প্লাগ কয়েলগুলো চেক আপ করছে, বুঝা গেল। মেন কথা হচ্ছে এর গাড়ির নাকি ভাইজান বলছে প্লাগের লাইনগুলো আগে চেক আপ করুন। তো প্লাগ কয়েল কোথায় থাকে দেখতে পাচ্ছেন, এই দেখেন হালাত দেখেন ভাইজান, গাড়ি স্টার্ট হবে কি করে কেস দেখেন ভাইজান। প্লাগের মাথায় সব মোবিল, বুঝলেন না। আর ভাই এসেছিল, এসে গাড়ি ফার্স্ট টাইম বলছে জরুরি তেলটা সব আসে, গাড়ি স্টার্ট হচ্ছে না, চপ প্লাগটা খুলি। আমি সবাই মাত্র এলাম ভাইজান, এসে প্লাগ খুলেই দেখতে পাচ্ছি ভাইজান প্লাগের মাথায় ভাইজান গাড়ি যেটা দেখতে পাচ্ছি মোবিল লুটি গেছে, বুঝে গেল। ওই কারণে ভাইজান গাড়ি স্টার্ট হচ্ছে না। ব্যারাম একদম লাইভ প্রুফ ভাইজান, দেখেন দেখেন তো গাড়ি সব খুলে রেখেছে। আমার ভাই বলতে চ আমি এসি ভাইজান আর ভিডিও চালু করে দিয়েছি ইনশাল্লাহ। ভাইয়া বলছে তুই আগে ভিডিও রাখ, কাজ কর নে, গাড়ি তো ইনশাল্লাহ স্টার্ট হবে। কেস দেখেছে তো, দেখা যাক প্লাগ খুলুক কি খাইনি। ওটা কিন্তু 1 নম্বর সাইড ভাইজান, কতটা মোবিল দিয়েছেন প্লাগের মাথায় কিন্তু ভাইজান মোবিল ওঠে একটা জিনিস। একটা প্লাগে দেখেন ভাইজান, ও সেম কেস ভাইজান, সব মোবিল ভাইজান প্লাগের মাথায়। এটা ঠিক আছে তো, হ্যাঁ আমাদের 3 নম্বর কিন্তু ভাইজান মোবিল নেই ইনশাল্লাহ। প্লাগের মাথায় মোবিল দেন ভাইজান 1 নম্বর দিয়েছেন। এর মেন কথা ভাইজান অয়েল সিল কেটে গেলে মোবিল আসে ইনশাল্লাহ, বুঝেছেন। তো আমাদের কিন্তু এবার 1 নম্বর প্লাগ তুলবো ভাইজান। 1 নম্বর প্লাগ খুলেছি ভাইজান, এর কিন্তু 14 নম্বর গুটি লাগবে, বড় সকেট গুটি 14 নম্বর আসে না, এখন মনে লুজ করতে হবে ঢিলা করে। এর কিন্তু 14 নম্বর লম্বা গুটি লাগে ভাইজান কুইটসের, বোঝা গেল। বুঝছেন তো। তা যথারীতি আমাদের কিন্তু 1 নম্বর ভাইজান প্লাগ খুললাম, হালা দিয়ে দেন ভাইজান। প্লাগ কিন্তু শর্ট, প্লাগ যখন শর্ট হবে ভাইজান সেক্ষেত্রে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। এইখানে ভাইজান আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, তো এটাও তুলবো। আমরা কিন্তু ভাইজান প্লাগগুলো সব ফাইন করে ধুয়ে নিচ্ছি ভাইজান। আমরা ব্রেকডাউনে আছি তো যথারীতি ভাইজান এখন গাড়ি ডাইরেক্ট সেলফ মারবো আমরা। তো তোমাদের ভাইজান আমি এতক্ষণ বোর্ডের লাইন সম্বন্ধে কিছু দেখাইনি, পজিশন দেখে নিতে হবে। দেখেন গাড়ি কিন্তু আগে আমাদের নিউট্রাল দেখে নিতে হবে, নিউট্রাল। এটা কিন্তু রেনুডসের কুইডে আছে, দেখতেই পাচ্ছেন ভাইজান। ইনশাল্লাহ বোর্ডে কিন্তু সব বাড়ি চলে এসছে ভাই, সেলফ মার চলো। কম্প্রেসার কিন্তু ফুল লুজ ছেড়ে দিবে, কেন বলেন তো, আমাদের প্লাগ খোলা তো, বুঝলেন। আর এই নিয়ে দেন ইনশাল্লাহ যথারীতি ভাইজান আমরা কিন্তু এবার প্লাগগুলো ফাইন করে মুছে লাগিয়ে দেবো। গাড়ি বোর্ডে যা বাকি আছে ইনশাল্লাহ সব রক, কোনো অসুবিধা নেই। প্লাগ কিন্তু ভাইজান আমরা কিন্তু সবাই লাগাচ্ছি ভাইজান। একদম ডাইরেক্ট ভাইজান আমরা গাড়ি চেক করবো। বাবা গাড়ি সেলফ মারো, তুই মারো ভাইজান, তো সেলফ মারেন তো। আমরা কিন্তু ডাইরেক্ট ভাইজান গাড়ি প্লাগ চেক আপ করছি ভাইজান। দাদা ভাই যখন বলবো, এটা কিন্তু হাই টেনশন লাইন আমাদের। জি দাদা ভাই মারেন জি। গাড়ি কিন্তু ভাইজান আমরা প্লাগ লাইন চেক করছি ডাইরেক্ট, তা কয়েলে কিন্তু আমরা আর্থিং ফায়ারিং মারিনি, প্লাগে কিন্তু লাইন যাচ্ছে না সেটা। এর কিন্তু আমরা কয়েলের আর্থিং করিনি ভাইজান, কয়েল ডাইরেক্ট আর্থিং। আমার কথা বুঝতে পেরেছেন, প্লাগ কিন্তু সব লাগিয়ে দিচ্ছি আমরা, সব কিন্তু ফাইনাল করে দিচ্ছি আবার। মেন উদ্দেশ্য আমাদের গাড়ি ইনশাল্লাহ স্টার্ট করতে হবে, হচ্ছে কাহিনী ভাইজান। মেন কথা অনেক সময় কিন্তু প্লাগ শর্ট হয়ে যায়, অসুবিধা নেই ভাইজান, প্লাগ আমরা সব চেঞ্জ করে দেবো। একদম লাস্ট ভাইজান 3 নম্বর প্লাগ কিন্তু আমাদের টাইট হয়ে গেছে একদম লাস্টের ভাইজান। আর কিন্তু সব আমরা প্লাগ করে লাগিয়ে দেবো ভাইজান, গাড়ি কাজ কমপ্লিট করে দেবো। একটা জিনিস বলি ভাইজান, এটা বিদেশি প্রোডাক্ট তো ভাইজান, অনেকে কিন্তু ভয় করে ভাইজান। এর কিন্তু প্লাগ রেস কিন্তু সম্পূর্ণ আলাদা। একটা জিনিস দেখেন 16 লাগে 17 লাগে, কিন্তু এর ভাইজান 14 নম্বর প্লাগ ভাইজান। অনেকে ভাইজান রাস্তাঘাটে ব্রেকডাউন হয়ে গেলে ফেসে যায়, ওই গানে ভাইজান তাদের উদ্দেশ্য কিন্তু এটা ভাইজান। একদম রেসের নাম্বারও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, এটা 14 নম্বর কিন্তু তোমাদের লম্বা গুটি লাগে ভাইজান। এই কিন্তু আমাদের প্লাগ পয়েন্ট সব লেগে যাচ্ছে পার্ট টু পার্ট, সেটিং টু সেটিং ভাইজান, কোনো গন্ডগোল করলেই হবে না ভাইজান। এই নাটটা কিন্তু আমাদের কয়েলের আর্থিং ভাইজান, একটা জিনিস ভুললে হবে না, বুঝে গেল। যেটা অন্য গাড়ি 3খানা তার থাকে কিন্তু 2খানা তার ভাইজান। আমরা ঘেবড়ে যাই যে 2খানা তারের লাইনটা কি আসে,
এর ভাইজান ডাইরেক্ট আর্থিং বোর্ড থেকে, বুঝে গেল? কোনো ঘাবড়ানোর কেস নেই ইনশাল্লাহ। তো আমাদের ওইদিকে কিন্তু সব কমপ্লিট, তো ইনশাল্লাহ আমরা এবার গাড়ি ডাইরেক্ট সেল মারছি ভাইয়া। তো ভাইজান একটা জিনিস, আমাদের গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না, দেখলেন? তো আমরা আরেকবার মারবো। যত রেডি ভাইজান সব কমপ্লিট, আমরা গাড়ি বার ভাইজান ঠেলে স্টার্ট করবো ভাই, দেখা যাক ইনশাল্লাহ স্টার্ট হয় কিনা। ওকে, গাড়ি যত রেডি আমরা এখন ঠেলছি ভাইজান। তো এই সেই কুইট ভাইজান, এই কিন্তু আমরা কিন্তু ভাইজান কুইটের প্লাগ খুলবো। এই কিন্তু ভাইজান আমাদের কুইটের ভাইজান এই আগে এই প্লাগ কয়েকগুলো সব আমরা খুলে নেবো ভাইজান। মেন কথা হচ্ছে গাড়িটা সেলফ মারলেও স্টার্ট হচ্ছিল না, তোমাদের দেখাচ্ছিলাম যে বলছিলাম ভাইজান গাড়ি ঠেলে স্টার্ট করবো, তো গাড়ি ভাইজান আমরা টেনে নিয়েছিলাম, স্টার্ট করতে পারিনি ভাইজান। তো গাড়ি যত রেডি এখন আমরা এই প্লাগ কয়েল খুলবো। তো যত রেডি এই কিন্তু এই প্লাগ কয়েলটা ভাইজান আমরা খুলবো। প্লাগ কয়েলটা ভাইজান আমরা এবার চেক আপ করবো ভাইজান, অত বুঝতে পারছেন? মেন কত রেজিস্ট্যান্স তোমাদের দেখালাম, এবার কিন্তু এটা চেক আপ করতে গেলাম আমরা। তো ভাইজান এই কয়েল যত রীতি ভাইজান আমরা চেক আপ করছি, একটা জিনিস দেখেন, কয়েল কিন্তু ভাইজান ফুল ডেড, মিটারে দেখেছেন কন্টিনিউটি কিন্তু অটোমেটিক শো করছে। এই গেল ভাইজান, আর কিন্তু এই এটা কিন্তু কোনো শো করছে না, এটা কিন্তু শো করছে, আর এটা কিন্তু এই শো করছে ফুল ডেড। কয়েল ভাইজান ফুল শর্ট আমরা যেটা দেখতে পাচ্ছি। তাই ইনশাল্লাহ কয়েলগুলো চেঞ্জ করবো, করে গাড়িতে লাগাবো। তার জন্য ভাইজান কয়েল শর্ট হওয়ার কারণ হচ্ছে ভাইজান এই মাথায় মোবিল এসেছিল আমাদের প্লাগে, ওই কাজটা আগে আমাদের কমপ্লিট করে নিতে হবে। তা এটা হচ্ছে রেনুলসের কুইটস ভাইজান, যেটা স্টার্টিং হচ্ছিল না, তার কিন্তু ভাইজান প্লাগের মাথায় মোবিল আসছিলো তোমাদের বলছিলাম। তো যতদিন আমরা কিন্তু ভাইজান ট্যাবিট কভার খুলেছি ভাইজান, খুলে কিন্তু ফাইন করে পরিষ্কার করেছি ওর ভাইজান, এখনও কাজ চলছে। মেন ভাইজান অন্য গাড়ি ভাইজান যেরকম আমাদের এই সাইডে কিন্তু ভাইজান অয়েল সিল দেওয়া থাকে, আমরা যেটা দেখি এটা জিনিস দেখেছেন, এর কিন্তু ভাইজান অয়েল সিল নেই ভাইজান, এটা সম্পূর্ণ আটা দেওয়া আছে ভাইজান। যেই কাজ করুক ভাইজান আটাটা সে অ্যাকুরেটভাবে দিতে পারিনি ভাইজান, ওই কারণে কী হয়েছে বলেন তো, এই গাড়ি হেডের কাজ করা হয়েছিল খুব সম্ভব, ট্যাবিট খোলা হয়েছিল, খুললি ভাইজান আটা ফাইন করে এই প্লাগ সিকশানে সাইডে লাগাতে পারিনি যেখানে প্লাগ লাগে, ওই কারণে ভাইজান মোবিল আসিল, কত বুঝতে পারছেন? তাই এটা আমরা যত ফাইন করে আটা দিয়ে লাগাবো, লাগিয়ে সেটিং করে ভাইজান গাড়িটা স্টার্ট করবো। মেন কথা কিন্তু ভাইজান তিনখানা প্লাগ কয়েলই ডেড, কত বুঝতে পারছেন? ওইখানে ভাইজান আমরা স্টার্ট করতে পারিনি, রানিং গাড়ি কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গিয়ে। তো এর কিন্তু এই কাজ হচ্ছে ভাইজান বিদেশি প্রযুক্তির একটা সিস্টেমই আলাদা, দেখতে পাচ্ছেন? এর কিন্তু ভ্যালেজ সিস্টেম দিয়েছেন ভাইজান পিস্টন টাইপের, অন্য গাড়ির কিন্তু তোমার কী সিস্টেম বলো তো, লকার টাইপের, আর কিন্তু এর ভাইজান পিস্টন টাইপের সিস্টেম, বিদেশি প্রযুক্তি ভাইজান সিস্টেমই অন্যরকম। তো ইনশাল্লাহ আমরা সব ফাইনাল করে তোমাদের গাড়ি স্টার্ট করে দেখিয়ে দেবো। তা যথারীতি ভাইজান এই কিন্তু আমাদের অরিজিনাল প্লাগ কয়েল আমরা অর্ডার করে নিয়ে এসেছিলাম, এই কিন্তু অরিজিনাল প্লাগ কয়েল আছে। তো এই প্লাগ কয়েল আজকে আমরা গাড়িতে ভাইজান সেটিং করবো, তো দেখবো ইনশাল্লাহ আমাদের আজকে কুইট স্টার্ট হয় কিনা, বুঝলি ভাইজান? তা প্যাকেটকে বার করছি ভাইজান, এই কিন্তু সিস্টেম ভাইজান দেখতে পাচ্ছেন প্লাগের, এটা কিন্তু ফুল অরিজিনাল মাল আছে, এটা কিন্তু নিশান প্রোডাক্ট আছে, ওকে, এটা কিন্তু নিশানের প্রোডাক্ট আছে। তো আমাদের কিন্তু ভাইজান প্লাগও কিন্তু আমরা খুলছি এখন, মেন হচ্ছে প্লাগের কিন্তু চেঞ্জ করে দেবো আমরা, নতুন লাগাবো। দেখলে প্লাগ কয়েন কিন্তু খুলছে, প্লাগ লাগাচ্ছি কিন্তু আমরা এনজিকের, বোঝা গেল? হচ্ছে ভাইজান প্লাগ, তিনটে প্লাগই বাদ যাচ্ছে এই কয়েল, প্লাগ কিন্তু আমরা সব ঢুকিয়েছি এর ভিতরে। রানিং গাড়ি আসতে একটু হুট করে গাড়িটা পড়ে গেল, আগে একটা ডিস্টার্ব ছিল লোক বুঝলি। গাড়ি কিন্তু ভাইজান প্লাগ সব সেটিং হচ্ছে, শাইনুর হাত চালা, এই তিনটে মাল তো এই আবেদন একটা জিনিস দেখেছেন ভাইজান, এই গাড়ি কিছু কিছু সিস্টেম আছে ভাইজান তোমাদের দেখাবো, কিন্তু ভাইজান বললে শেষ হবে না ইনশাল্লাহ। বিদেশি প্রযুক্তির সিস্টেমই একটা সম্পূর্ণ আলাদা, আমার কথা বুঝতে পেরেছেন? এটা কিন্তু ভাইজান ইন্ডিয়ান প্রোডাক্ট না, এটা কিন্তু তোমার একদম 1800 টাকা। কিন্তু আমাদের কিন্তু ভাইজান ফাইনাল টাইট করে দেওয়া হয়ে গেছে, ওকে। এবার কিন্তু আমরা কয়েল বসাবো এর উপরে, এই কিন্তু আমাদের সেনাবাহিনী সব বার করে রেখেছে, এই কিন্তু গাড়ি খুব মেন ইম্পর্টেন্ট জিনিস। রাইট রাইট ভাইজান, অরিজিনাল লোকালের মধ্যে পার্থক্য কি দেখো, দেখো ভাই মালের এই যে এইটা হ্যাঁ, এটা কিন্তু তোমার মোবিলস কোম্পানির আছে, আর এটা হচ্ছে তোমার হিটাসি, বোঝা গেল ভাইজান? এটা হচ্ছে হিটাসি, কিন্তু এটা কিন্তু নিশান কোম্পানির থেকে এসে প্যাকেটে, বোঝা গেল? এটা অরিজিনাল প্লাগই ছিল ভাইজান, অরিজিনাল প্লাগের গায়ে এটা লেখা আছে, ওটা কিন্তু মোবিলস কোম্পানি।
তা একটা জিনিস ভাইজান, এটাও কিন্তু হিটাসি কোম্পানি আছে, বোঝা গেল। একটা জিনিস ইনশাআল্লাহ আশা করি তোমরা বুঝতেই পারছো, এই কিন্তু আছে, এই কিন্তু আছে, আমার কথা বোঝা গেল। একই কোম্পানি, একদম সেম অরিজিনাল প্রোডাক্টই লাগাচ্ছি ভাইজান। ওকে, দুটো প্লাগ বসে গিয়েছে, এবার কিন্তু আমাদের 3 নম্বর প্লাগটা বসিয়ে দেবে। একটা জিনিস ভাই জানি, এই প্লাগ কয়েল চেক আপ করার আর একটা সিস্টেম আছে, যদি বলো জয়রুল ভাই কিরকম, তোমাদের দেখাচ্ছি আমি একটা লাইভ প্রুফ ভাইজান। একটা জিনিস দেখেন, যেটা তোমাদের বলছি, একটা জিনিস দেখেন, এটা যখন নাড় দেবো না, হালকা ঝিনঝিন ঝিনঝিন সাউন্ড হয়ে যাবে। একটা ঝিনঝিন ঝিনঝিন ভাইজান যে নাড় দেবে, হালকা হাতে ভাইজান বাড়ি লাগবে। আর একটা জিনিস, এটার কিন্তু কোনো সাউন্ড নেই, নয়েজ নেই। এইভাবে যখন নাড় দেবো না, এর ভিতরে একটা ভাইব্রেটিং হবে, এর ভিতরে ভাইজান ফিউজ সিস্টেম মতন আছে, তোমাদের দেখাবো ভাইজান আমি ইনশাআল্লাহ আশা করি। এটা দেখেন, এটা যখনই নাড় দেবে এটা তোমার ভাইব্রেট টাইপ সিস্টেম হবে। আর কথা বোঝা গেল? তো প্লাগ কয়েল ভাইজান আমরা লাগিয়ে দিচ্ছি, দেখো এটা হাতে বাড়ি দিচ্ছে, দেখো লাগা, ওটা লাগাও। আর একটা জিনিস সামনে এটা দাও ভাইজান, সিস্টেম দেখো ভাই, এটা কিন্তু ভাইজান কোনো নয়েজ হচ্ছে না বা সাউন্ড হচ্ছে না। ওটা কিন্তু নয়েজ হচ্ছিল তো, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু কোনো নয়েজ নেই। এই গেল ভাইজান, তা আমাদের নতুন মাল সব সেটিং করে দিচ্ছি। এই সিস্টেম জানলে ইনশাল্লাহ কষ্ট হবে না গাড়ি কাজ করলে, বোঝা গেল। সবাই চিন্তা করে, মেন হচ্ছে ভাইজান দেমাকের কাছে সব কিছু। এটা যথারীতি কিন্তু আমাদের না লাগিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ ফাইনাল টাইট করে দিচ্ছি আমরা। কেন? ওকে, এবার জ্যাকগুলো লাগিয়ে দিতে হবে। আওয়াজ আছে বিরাটটা, তো বললাম তো লাগিয়ে দাও প্রথম 1 নম্বর দাও। কি করতে হবে বলতো, স্টারিং এ ওই হুইলটা যদি এর কিন্তু এইভাবে যাবে, খুবই ভালো, যে না পারে তো কট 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 করে সাউন্ড দেবে ভাইজান, লেগে গেলে সব কিন্তু ইনশাল্লাহ লেগে গেল। একটা জিনিস আমাদের ফাইনাল শট চেক আপ করে নিতে হবে, সব আমরা এডিজেট লাগিয়েছি কিনা। আর কথা বোঝা গেল? আজকে তো যাওয়া যাবে না, কালকে চলো। গাড়ি কিন্তু ইনশাল্লাহ আমাদের সব কিছু লাগানো কমপ্লিট, তাই তো। ক্যান সেন্সার যা যা আছে আমরা যা খুলেছিলাম, শুধু সাইলেন্সারটা কিন্তু খোলা আছে। ইনশাল্লাহ আমরা ব্যাটারি তার ধরে দেবো। আজকে ভাড়া নেই, এই কিন্তু ভাইজান ব্যাটারি তার ধরা দিচ্ছি। তাহলে কি করো, আমাকে লোকাল লেদার তো করলো ইনশাল্লাহ, দেখা যাক। টাইট করো, লোকাল লেদার পারবে না 10 নম্বর গুটি নিয়ে। ইনশাল্লাহ ব্যাটারি তার লাগানো কমপ্লিট, তো আমরা কিন্তু ডাইরেক্ট এবার গাড়ি ভাইজান চাবি দিয়ে যাবো ইনশাল্লাহ। বাকি আছে কত প্লাগ কয়েলটা লিখে দিস, অনেক চাবি কোথায়? ইনশাল্লাহ চাবি কিন্তু আমাদের হাতে চলে এলো। এবার কিন্তু চাবি ইনশাল্লাহ সেটিং করছি, বিসমিল্লাহ। চাবি অন করলাম, আমাদের ওয়াইপার চলছে ভাইজান, ওয়াইপারটা অফ করে দিতে হবে। ওয়াইপার অফ করে দিলাম ইনশাল্লাহ। একটা জিনিস দেখেন, গাড়ি কিন্তু ভাইজান এবার ইনশাল্লাহ আমরা স্টার্ট করবো, বিসমিল্লাহ। আরেকবার চাবি অফ করে অন করে নেবো। গাড়ি কিন্তু ইনশাল্লাহ স্টার্ট হচ্ছে না, চাবি অফ করে দিলাম, দিয়ে চাবি আরেকবার অন করবো। গাড়িতে কিন্তু আমাদের তেল আছে ভাইজান, বিসমিল্লাহ। গাড়ি কিন্তু ভাইজান ইনশাল্লাহ স্টার্ট হচ্ছে না, একটা জিনিস দেখেন। তো ভাইজান গাড়ি কিন্তু ভাইজান ইনশাল্লাহ স্টার্ট হচ্ছে না, একটা জিনিস দেখেছেন। এটা কিন্তু রেনুচ্ছে কুইট আছে ভাইজান। তো যথারীতি আমাদের ভাইজান আরেকবার চাবি অফ করে অন করে নিলাম। শানু ভাই মারবি, গাড়ি গেটটা মেরে মারবি, গাড়ি গেট মেরে স্টার্ট করবি। আর কথা বোঝা গেল? গাড়ি ভাইজান আমরা ইনশাল্লাহ স্টার্ট করবো। গাড়ি কিন্তু দেন ভাইজান স্টার্ট হচ্ছে না, ছেড়ে দে। এই সেই কিন্তু রেনুসে কুইট ভাইজান, গাড়িটা স্টার্ট হচ্ছে না, তাই তো। তা আমরা ভাইজান অনেকবার সেলফ মেরেছি ভাইজান, তাও কিন্তু গাড়ি স্টার্ট হয়নি। কিন্তু গাড়ি সব আমরা কিন্তু আবার সব যে সিস্টেম থাকে সেম সিস্টেমে কিন্তু সব রেডি করে দিয়েছি, একটা জিনিস দেখেছেন। তাই ইনশাল্লাহ ভাইজান গাড়িটা এবার স্টার্ট করবো, তোমাদের লাইভ প্রুফ দেখাবো যে গাড়ি ভাইজান আমাদের স্টার্ট হচ্ছে কিনা। এই কিন্তু কুইট যারা আমরা এসব সব ওপেন করলাম, তোমাদের দেখাচ্ছিলাম একটু আগেই ভাইজান গাড়ি স্টার্ট হচ্ছিল না। এবার কিন্তু ইনশাল্লাহ দেখবো আমাদের গাড়ি স্টার্ট হয় কিনা ভাইজান। একটা জিনিস, এই কিন্তু রেনুলটা কুইট, ইগনিশন অন করলাম, বিসমিল্লাহ। গাড়ির কেস দেখেন ভাইজান,
এই যে হলুদ ইরুডুর বাতি ওটা জ্বলবে। আরেকবার তোমাদের চাবি অফ অন করছি। আগে কিন্তু এই বাতিটা অল টাইম জ্বলছিল, এখন কিন্তু সব লাগিয়ে দেওয়ার পরে ইনশাল্লাহ অটোমেটিকলি কাটা পাই গেল। এবার দেখো গাড়ি কিন্তু ইনশাল্লাহ স্টার্ট ভাইজান। একটা জিনিস দেখেন ভাইজান, লাইভ প্রুফ ভাইজান। গাড়ি কিন্তু ইনশাল্লাহ স্টার্ট। একটা জিনিস দেখেন, এটা কিন্তু রানিং গাড়ি, রাতে দাঁড়িয়ে গেলো, গাড়ি স্টার্ট হচ্ছিল না ভাইজান। মেন প্লাগের মাথায় ভাইজান মোবিল উঠে গিয়েছিল, বোঝা গেল, গিয়ে প্লাগ ভাইজান আপনার শর্ট করে দেয়। এই কারণে কিন্তু ভাইজান গাড়ি আর স্টার্ট হয় না, আমরা যেটা পাই ভাইজান। তো অনেক ভাইজান গাড়িটা গুলোচ্ছিল, গুলোত ভাইজান ইনশাল্লাহ সব লেভেল বাই দেখার পরে ইনশাল্লাহ গাড়ি কিন্তু এখন ফুল সাকসেস ভাইজান। এই মেন প্রবলেম ছিল প্লাগ কয়েলের। একটা জিনিস দেখেন, গাড়ি কিন্তু ইনশাল্লাহ স্টার্ট। এটা কিন্তু ভাইজান সেন্সার ইঞ্জিন। একটা জিনিস দেখেন, গাড়ি কিন্তু ভাইজান দেখলেই বুঝতে পারবা। তো তোমাদের আরেকবার আমি লাইভ প্রুফ দেখাই ভাইজান। তা গাড়িটা ভাইজান, গাড়ি ইনশাল্লাহ সিস্টেম বুঝতে পারছেন। তা রেনল্টের কুইট ভাইজান দারুণ গাড়ি। তা ইনশাল্লাহ কোনো চাপ নেই। একটা জিনিস, গাড়িগুলো সব সফটওয়্যারের খেলা থাকে। এই চাবি অফ করে দিলাম, ইগনিশন অন করলাম। একটা জিনিস দেখেন, বোর্ডে কিন্তু আর কোনো বাতি নেই, দেখেছেন, আবার কিন্তু চলে এসছে। সিস্টেম দেখেছেন ভাইজান, এই গাড়ি সিস্টেম বুঝতে হবে। অনেক মিস্ত্রি বিদেশি প্রোডাক্ট তো ভাইজান, অনেক মিস্ত্রি সিস্টেম বোঝে না, ওইখানে গন্ডগোল। কিন্তু গাড়ি মারবো ইনশাল্লাহ স্টার্ট। গাড়ি কিন্তু ইনশাল্লাহ ভাইজান স্টার্ট। তা ইনশাল্লাহ লাইক সাবস্ক্রাইব করবেন ভাইজান। খোদা হাফেজ।